और सफर भी जारी ले गो नहावे और प्राणर भी से यू ओ जानवान को भी से फौरन जाए प्रेमर भी से फौरन जाए गो भी से फौरन जाए प्रेमर भी से फौरन जाए गो अरे लाइलिन प्रेम वागल पैसा शांति मिले नर शांति कौन जागा टाका पैसा शांति मिले नर शांति कौन जागा ओरे मनेर शांति पाइबी रे शांति पाहिबी रे मन गेले सोनार मदीनाय टाका पैसा शांति मिले नर शांति कौन जागाय हाय हाय टाका पैसा शांति मिले नर शांति कौन जागाय घरे शांति जो दी पाइते चाहो महाबिने रे पर्दा मत संसार चलाओ राजी आसनी जोरे बोलें राजी आसी कि ना घरे शांति जो दी पाइते चाहो महाबिने रे पर्दा मत संसार चलाओ माँ बहने रे पर्दा मत संसार चलाओ ओरे पर्दा मत चल रे माँ पर्दा मत चल रे माँ बाई मायरे पर्दा मत चल रे माई बीबी फात माए टाका पैसा शांति मिले नर शांति कौन जागाए टाका पैसा शांति मिले नर शांति कौन जागाए ओरे मनर शांति पाइबी रे मन गेले सोनार मदीनाय हाय हाय मनर शांति पाइबी रे मन गेले सोनार मदीनाय टाका पैसा शांति मिले नर शांति कौन जागाए टाका पैसा शांति मिले नर कबरे शांति जदि पाइते चाहो हराम खाना साइरा दिया हालाल खाना खाओ राजी आसनी जोरे बोल राजी आसनी कबरे शांति जदि पाइते चाहो हराम खाना साइरा दिया तुमरा हालाल खाना खाओ हराम खाना साइरा दिया तुमरा हालाल खाना खाओ ओरे हालाल पथे चल रे मन पाइबी नबी मुस्तफाए ओरे हालाल पथे चल रे मन पाइबी नबी मुस्तफाए टाका
पैसाय शांति मिले नरे शांति कौन जहांगाय टाका पैसाय शांति मिले नरे शांति कौन जहांगाय ओरे मोनेर शांति पाइबी रे मन गेले सोनार मोदिनाय हाय हाय मोनेर शांति पाइबी रे मन गेले सोनार मोदिनाय टाका पैसाय शांति मिले नर शांति कौन जागाय टाका पैसाय शांति मिले नर शांति कौन जागाय कर लगे यह कंदर मुन कर लगे यह बंदो तुम्हारा फन होबे ना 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 जे जन होबे आपना से तम दीना बोलन जे जन होबे आपना से तम दीना कर लगिया कंदर मन कर लगिया बंदो कर लगिया कंदर मन कर लगिया बंदो तुम्हारा फन हो बेना ना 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 तो तुम्हारा फन हो बेना ना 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 बहुत तुम्हारा फन हो बेना ना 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 सामी तुम्हारा फन हो बेना ना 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 जे जन हो बे अपना से तुम दीना जे जन हो बे अपना आज के आस ही कल के लाई ए दुनिया अपने जरा आज के आस ही कल के लाई नूर रे नबी मायार नबी आपन सदाए नूर रे नबी मायार नबी आपन सदाए एमन पुना नबी एमन पुना नबी जर नयो जन हबे अपना से तम दीना है है जे जन हबे अपना से तम दीना निजरे जल नूर रे नबी एक टू का दे लई निजरे जल दयाल नबी एक टू का दे लई सदाई तिनी के देछेन उम्मा तेरे माया जे जन हबे अपना से तम दीना जे जन हबे अपना से तम दीना कर लगिया कंदर मन कर लगिया बंदो कर लगिया कंदर मन कर लगिया बंदो कौतु तुम्हारा पन हबे ना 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 कौतु अपन होबे ना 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 जे जन होबे अपना से तम दीना बोलन जे जन होबे अपना से तम दीना या रसूल अल्लाह अरे तोरा की बुझाई बहार अंतर हुईरा कहला ए हमी जाले गो दयालेर फिर तेर कत जाला हे आमी দয়ালের পীরের কত জ্বালা আমি বুঝি গো মুর্শিদের পীরের কত জ্বালা ওরে এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা গো কে রইয়াছে বালা ওরে এ পার পার দেখতে বালা ভিতর বুইরা কহেলা আমি জানি গো দয়ালের পীরের কত জ্বালা এ আমি বুঝি আশেক বুঝে গো বন্ধু আর পীরিতের কত জ্বালা মারহাবা রে গাইহি বই আমরা হামজা দুনের শান সুন্নি মুসলমান গাইহি বই আমরা হামজা দুনের শান আজহি গাইহি বই আমরা গাইহি বই আমরা হামজা দুনের শান ওরে পাকে পাঞ্জাব দুনের
सलेमान गाइब आमरा पंजातन रे शान नजी गाइब आमरा पंजातन रे शान नबी रासे कान गाइब आमरा मरहबा बोलें जे जाने गाँव सुन आजम से जाने बागेदा देवाला जे जाने गाँव सुन आजम से जाने बागेदा देवाला तार कादे हजार चरण जुगल मदीना वाला हाय हाय तार कादे जार चरण जुगल मदीना वाला जे जाने गाँव सुन आजम से जाने बागेदा देवाला जे जाने गाँव सुन आजम से जाने बागदा देवाला जखन चिलो पीराने पी रे रे चले बेला बागदाने पाने छुटछे तखन बनी काफेला जखन चिलो पीराने पी रे रे चले बेला बागदाने पाने छुटछे तखन बनी काफेला एल मदीनार जने जहार हृदय जाला हाय हाय एल जे जने गाँव सुन आजम से जाने बागदा देवाला जे जने गाँव सुन आजम से जाने बागदा देवाला तार का दी जरे चरण जुगल मदीना वाला सबई तार का दी जरे चरण जुगल मदीना वाला जे जने गाँव सुन आजम से जान बागदा देवाला जे जने गाँव सुन आजम से जाने बागदा देवाला हम बनन चले पाड़ी दिए चूट से काफेला सत जाने रे डाका हाथर दल करील हमला सत जाने रे डाका हाथर दल करील हमला चारों पारस दसूरा बने ओली अल्लाह हाय हाय चारों पारस दसूरा बन ओली अल्लाह जे जने गाँव सुन आजम से जाने बागदा देवाला जे जने गाँव सुन आजम से जाने बागदा देवाला तार का दी जार चरण जुगल मदीना वाला तार का दी जार चरण जुगल मदीना वाला जे जने गाँव सुन आजम से जाने बागदा देवाला जे जने गाँव सुन आजम से जाने बागदा देवाला जे जने गाँव सुन आजम से जाने बागदा देवाला नौसुल आजम अब्दुल कादिर जिलानी एक जीवन छोटे छोटे कथा मन पड़े कोईतम नहीं আর যখন কইতাম নি তিনার বাবা আবু সালেম উসাজঙ্গি ছিলেন গাউসুল আজম আব্দুল কাদের জিলানি বয়স মাত্র 6 বছর কয় বছর আর যখন কয় বছর এই ফাতেহ আজদামের মা আব্দুল কাদের জিলানি মায়ের গর্ভ থেকে আসার সময় ওলি হয়ে আসছে কি হয় জোরে কোন কি হয় কেন জানেন আব্দুল কাদের জিলানির মাও ছিল ওলি বাবাও ছিল ওলি মা শুধু ওলি ছিল না গর্ভের মধ্যে রেখে 18 পারা কোরআন হাফেজ ছিল কুরআন তেলাওয়াত করত নামাজ পড়ত যার কারণে সন্তানও 18 বারা কোরআন হাফেজ হয়ে আছে আর জোরে কোন সুবহানাল্লাহ আর আঙ্গ বিবি আঙ্গ মাইয়া করে হোলা করে হাড়ের মধ্যে লই ইস্টার জলসা চায় তো বাচ্চা দিনের মধ্যে আয়া কমা ইস্টার জলসা কই নন্দিনী কই দাইনি ঠিক আছে কথা কোন ঠিক না বাড়ি আব্দুল কাদের জিলানির মা জেনেছিলেন আব্দুল কাদের জিলানি তিনি 18 বার কোরআন হাফেজ হইয়া মায়ের গর্ভ থেকে পৃথিবীর মধ্যে আসছে দিনের জীবনে খুললে পাবেন আব্দুল কাদের জিলানির বয়স 6 বছর ছোটবেলায় তিনি কান্দে তিনার আব্বা আবু সালেম উসাজঙ্গি তিনি ছিলেন জিলান শহরের জুমা মসজিদের খতিব মারহাবা বলেন এখন যেরকম সচরাচর মসজিদ পাওয়া যায় আগে তো এরকম সচরাচর মসজিদ পাওয়া যাইতো না অনেক দূরে অনেক কাউম মিলে একটা মসজিদ ছিল আব্দুল কাদেরের মা মারে আব্দুল কাদের জাগিয়া কয় মা গো মা বাবা মসজিদের মধ্যে জুমার নামাজ পড়ার জন্য যায় মা গো মা বাবাকে
আপনি বলেন আমি বাবার সাথে যাব মসজিদের মধ্যে নামাজ পড়তে। আমরা যখন মসজিদে যাই, আপনারা যখন মসজিদে যান, ছোট ছেলে থাকলে মেয়ে থাকলে বাবার সাথে যাওয়ার জন্য কান্নাকাটি করে, কথা কোন ঠিক কিনা? সন্তান বাবার সাথে মসজিদে যাওয়ার জন্য কান্দে। আমি যখন ছোট ছিলাম আমার বাবা শেষ সময়ে সংসার মিয়া সাহেব বাড়িতে ইমামতি করেছে কয়েক বছর, তার আগে করেছে রাগুই তফাদার বাড়িতে, তার আগে করেছে ভবানীপুর, আমার জানা মতো এই মসজিদ গুলোতে, তার আগে করেছে ঢাকা মুন্সিগঞ্জে। তখন তো আমি হই নাই, এগুলো আমার শোনা কথা। কিন্তু মিয়া সাহেব বাড়িতে যখন আব্বা ইমামতি করতো, সরসাক মিসাব বাড়ির কথা কই আর কি, মিয়া সাহেব বাড়িতে আমি আব্বার সাথে যাওয়ার জন্য কান্দতাম, আব্বার সাথে যাওয়ার জন্য বারবার কান্নাকাটি করতাম। বাবাই কইতো, বাবা ছোট মানুষ তুই মসজিদের মধ্যে গেলে দুষ্টামি করবি, কথা কন ঠিক কিনা? ছোট মানুষ মসজিদে যায় দুষ্টামি করবে, মানুষে বলবে হুজুরের ছেলে দুষ্টামি করে, কথা কন ঠিক কিনা? আব্দুল কাদের কয় বাবা, বাবা গো আমার মার জিজ্ঞাসা কর, আমার মা বলছে আব্দুল কাদের দুষ্টামি করে না। অনেক কোন নয় বিনয়ের বার আব্দুল কাদের কে আব্দুল কাদের বাবা মসজিদের মধ্যে নিয়ে গেলাম, ডাক দিয়ে বললো বাবা রে ছোট্ট বাচ্চারা মসজিদের মধ্যে গেলে দুষ্টামি করে, চিল্লা চিল্লি করে, তুমি এক কোনার মধ্যে বসে থাকবাম, দেখিও বাবা বাচ্চাদের সাথে দুষ্টামি করিও না। আব্দুল কাদের কয় বাবা আপনি খুদ বাদেন, আমার মা উম্মে খায়ের মা ফাতেমা কইছে আমি আব্দুল কাদের দুষ্টামি করি না। নামাজ পড়া শেষ, মুসল্লিরা বের হলো, এখন তাকিয়ে দেখতেছে জুতা যে জায়গার মধ্যে রাখছে ওই জায়গায় জুতা, কথা কন ওই জায়গায় জুতা, ওই জায়গার মধ্যে জুতা নাই, কিছু জুতা মসজিদের এই দিকে, কিছু জুতা মসজিদের, কিছু জুতা মসজিদের এই দিকে, কিছু জুতা মসজিদের ওই দিকে, লোকে লাগ দিয়া কয় জুতা রাখছি এই জায়গায়, জুতাকে ওই দিকে কে নিক্ষেপ করছে? বাচ্চা ফলাবে না, আরো আছে না, কিছু লোক ডাক দিয়া কয় এগুলো হুজুরের ফলার কাম, বালার ঘরে বুড়ে আনাজি কে লাভ দান হয়, মাইনে কয় কে কয় গোবরে পদ্ম ফুল উঠে, শুধুমাত্র ভালোর ঘরে খারাপ হয় না, আবার খারাপের ঘরে ভালো হয় না, সুসুনা লাগবে নাই। আদমকে দিয়ে আল্লাহ প্রমাণ করিয়া দিছে এটা দুনিয়ার সিস্টেম, বালার ঘরে খারাপ হো। হাবিল এবং কাবিল, একজন জান্নাতি আরেকজন জাহান্নামী, বাপ কি নবী, এটা আল্লাহ সিস্টেম করে দিছে, এটা দুনিয়া সিস্টেম। হুজুরের ঘরে মুজুর হওয়ার সম্ভাবনা, আবার মুজুরের ঘরে হুজুর, মুজুরের ঘরে হুজুর হওয়ার সম্ভাবনা, মারাবা কইতেন না? এবার হুজুর নামাজ পড়ার পরে শুনছে আব্দুল কাদের দুষ্টামি করছে, মানুষের জুতা ছত্রভঙ্গ করে ফেলেছে, লোকেরা বকাবকি করে, হুজুরের ফলে এই কামটা করা ঠিক হয়েছিনি। হুজুর বাইরে আব্দুল কাদের কে কোষে একটা কি তুমি তো অন্যায় করেছো, তুমি অন্যায় করেছো, আমি তোমাকে বলেছি আমার সাথে তুমি আসতে পারবে না। বাবা গো তুমি তো একজন ইমাম খতিব, ও বাবা একটু জিজ্ঞাসা করলে তো পারতে, আব্দুল কাদের কেন জুতা এইদিকে ওইদিকে নিক্ষেপ করেছে? সুবহানাল্লাহ, বাসা যায় কইেন জান্নাতীরা জাহান্নামীরা একসাথে থাকতে পারবে না। বাবা গো দুনিয়ার মধ্যে জান্নাতি জাহান্নামী একসাথে আমি দেখতেছি, বাবা গো বাবা হাসরের ময়দানে জাহান্নামীরা জান্নাতির সাথে থাকতে চেষ্টা করবে, জান্নাতিদের সাথে একসাথে থেকে জান্নাতি যাওয়ার চেষ্টা করবে। বাবা গো মসজিদের মধ্যে
জুতা গুলো একদিকে নিক্ষেপ করে ফেলেছি, জান্নাতিদের জুতা গুলো আমি বাস করে সুন্দর করে রাখছি। আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভ থেকে ওলি হয়ে আসছে, কারণ কি? কারণ কি? আম্মা আব্দুল কাদেরকে গর্ভের মধ্যে রেখে 24টা ঘন্টা আল্লাহর ইবাদত করেছে, যার কারণে আব্দুল কাদের কি হয়েছে? কথা বলে কি হয়েছে? আল্লাহর ওলি হয়েছে, ওলি হয়েছে। আর আমাদের সন্তানেরা হয়েছে স্টার জলসার পাগল, শয়তানের পাগল, সিনেমার পাগল, খারাপির পাগল। কারণ কি? আমার বাবা আমার আম্মার সাথে যেদিন ছিল, যেদিন আমি আব্বার থেকে আম্মার কাছে গেছি, ওই দিন আব্বায়ও নামাজ পড়ে নাই, আম্মায়ও নামাজ পড়ে নাই। বাচ্চাকে আমার তো আয়না ধরাই দেন, আয়না কি বুঝেননি? বুঝেন রে, হে পাগলা তিতামিরা সিনে না, পাগলা রে জিরাফি দিও না, কি লাগি রে পাগলা মিডা খাইয়া আমার মা দেখি অন্য কিছু দেখি না, মায়ে মাঝে আমার এমনই যান, তার মতো আর নাই রে সজন, মাঝে মহামায়া সর্বসুদা একবার বলেন না মা, আরো জোরে করেন না মা, ছোট থাকতে মা মারা গেছে এই জন্য মা ডাকতে পারি নাই, বুঝি? কিন্তু আপনারা তো বুঝেন না, যাদের মা আছে রে মার মনে কষ্ট দিস না রে, শরীরের চামড়া যদি উঠাইয়া মা জুতো বানিয়ে দেওয়া হয় মার ঋণ, বাবারে যদি বাবার নিজের শরীরের চামড়া উঠে যদি বাইরের বাবার জুতো বানিয়ে দেওয়া হয় বাবার ঋণ, মায়ের ঋণ সন্তানের জন্য শোধ করা সম্ভব হবে? আরো জোরে কন্যা হবে? বুঝে না রে, কি যে সুন্দর পৃথিবীর অদ্বিতীয় মদিনা শহর, কি যে সুন্দর পৃথিবীর অদ্বিতীয় মদিনা শহর, পৃথিবীর অদ্বিতীয় মদিনা শহর, নারে তাকবীর, নারে সালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বারুতাবাড়ির তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল। হাত তুলছেন সবাই? সবাই তুলছেন নি? সবাই তুলছেন নি? সবাই না মানে আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين مبود তুমি আসমান না জমিনে, পাহাড় না দরিয়ায়, গত জীবনে কত তালাশ করলাম খুঁজি পাইলাম না, ও আমার আল্লাহ আমরার জন্য কি মায়া লাগে নি, ও আমার আল্লাহ আমরার জন্য কি মায়া লাগে নি।
এলাকার মা বন্ধুকে লইয়া গো, এ এলাকার ভাই বাবাদেরকে লইয়া আজকে আসর থেকে এমআই আসা পর্যন্ত আল্লাহ রাত্রে ১২টা পর্যন্ত যত আজ মাহফিল আলোচনা হয়েছে আল্লাহ মাবুদ কোরআন তেলাওয়াত জিকির আজগার আপনার শাহী দরবারে কবুল করিয়া নেন আল্লাহ আজকের মাহফিল কবুল করেন, আজকের মাহফিল কবুল করেন আল্লাহ গো, আজকের মাহফিল রাদিয়া কোটি কোটি গুণ বাড়াইয়া নূরের নবী জিন্দা নবী দরবারে কবুল করিয়া নেন আল্লাহ। আমরা যারা বাইলাম আমরা সবাই তো গুনাহগার আল্লাহ, গুনাহগার বলে আমাদেরকে পাওয়া দিও না নবু, আমরা যদি গুনাহ না করতাম রে আল্লাহ, আমরা যদি পাপ না করতাম রে আল্লাহ, আমরা যদি গুনাহ না করতাম রে আল্লাহ, তুমি রহমান রহিম হইয়া কারে ক্ষমা করিয়া দিতা নবু, টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে আমার ভাই কামাল ভাইয়ের সাথে আল্লাহ মেম্বার সাহেব সহ হাসিম সাহেব সহ আল্লাহ আল্লাহ গো, মাহফিলে যারা সহায়তা করেছে আপনি তো সকলের নাম জানেন আল্লাহ আল্লাহ, প্রত্যেকের সহযোগিতাকে জরিয়া বানাইয়া নাজাতের ফয়সালা করিয়া দিও নবু আল্লাহ। তোমার বন্ধু আদম নবীর সাথে কইছো কথা দয়াল আরাফাতে নিয়া আমরার সাথে নি কইবা কথা গো আল্লাহ, আজাইল পাঠায়া গো আল্লাহ করো আল্লাহ জালো তোমার মনে, করো আল্লাহ জালো তোমার মনে, হযরত ইউসুফ নবীর সাথে কইছো কথা দয়া ওই কুফাতে বলিয়া আমরার সাথে নি কইবা কথা গো আল্লাহ, গরম পানির গোসল দিয়া গো আল্লাহ করো আল্লাহ জানো তোমার মনে, করো আল্লাহ জানো তোমার মনে, হযরত ইব্রাহিম নবীর সাথে কইছো কথা দয়া আগুনে বলিয়া আমরার সাথে নি কইবা কথা গো সাদা কাবনে ডুগা করো আল্লাহ জালো তোমার মনে, করো আল্লাহ জালো তোমার মনে, তোমার বন্ধু নবীর সাথে কইছো কথা দয়া লাম কানেতে নিয়া আমরার সাথে নি কইবা কথা গো কবরে ডুকায়া গো আল্লাহ করো আল্লাহ জালো তোমার বলে গুনারে আল্লাহ কান্দ আল্লাহ আল্লাহ গুনার কান্তেছি মাফ করে দাও মাহবুব আল্লাহ।
মাব কইরা দাও মাবুদ যাবে কারদারে বল তোমার বান্দা যাবে কারদারে আল্লাহ গো আমাদের জাতির মালাই বাবা নাই গো আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবার আজা মাপ করিয়া দেন কবরের আজাব মাফ করিয়া দেন আমরা যারা বাড়াইছি রে আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করিয়া দেন আল্লাহ মা বন্ডে যারা আমাদের সাথে আজ বাড়াইছি গো আল্লাহ আমাদের মা বন্ধেরকে মাফ করিয়া দেন আল্লাহ এলাকার ছেলে যারা বিদেশের মধ্যে রইয়াছে বিদেশীদেরকে আপনার হাতে সাবধ করলাম আপনার রহমতে কুল তাদেরকে সালাদান করিয়া রাখেন আল্লাহ যারা অসুস্থ সকলকে সাফা করে আজকের মাহফিলে ফিরসা হুজুর শামপুরের ফিরসা হুজুর আসতে পারে নাই আল্লাহ সৈয়দ বাকের রা হুজুর আসতে পারে নাই অসুস্থ দোয়া চেয়েছে আল্লাহ হুজুরের আয়াতের মধ্যে বরকত দান করেন আমরা যারা বাড়াইছি আল্লাহ প্রত্যেকের আয়াতের মধ্যে বরকত দান করেন আল্লাহ সবাই চায় তার সন্তান মানুষের মতো মানুষ হোক অনেক সন্তান মা বাবার কথা শুনে না আল্লাহ যারা মা বাবার কথা শুনে না গো প্রত্যেকের মা বাবার যেন কথা শুনে আল্লাহ সন্তানদের অন্তরের মধ্যে রহমত দান করিয়া দেন আল্লাহ আমরার মন্তরে মদিনায় যাইতে চাও তোমার বন্ধুর বুকে লইয়া ঘুমাইয়া থাকতাম রে আল্লাহ যদি মদিনা বিবি গাবালেই দা হাঁটি হাঁটি বাবা করে তোমার বন্ধুর ওজা জিয়ারত করতাম রে আল্লাহ টাকার অভাবে পয়সার অভাবে আমরা বুঝি সোনার মক্কা মদিনা দেখব না রে আল্লাহ নূরের নবী জিন্দা নবীকে দেখাওয়া দিও আল্লাহ প্রত্যেকের বলা না বলা তামান্না গুলো পূরণ করেন আল্লাহ প্রত্যেকের বলা না বলা তামান্না গুলো পূরণ করেন মাবুদ আল্লাহ হাশরের ময়দানে নূরের নবীর সুপারিশ আমাদের নসিব করিয়া দিয়ে শেষ ফরিয়াদ মাবুদ মালাকুল নূরের নবী জিন্দা নবীকে দেখায়া দিও ইউসুফ নবীর সৌন্দর্য দেখে মিশরের নারীরা হাত কেটে ফেলেছে তাদের খবর ছিল না নূরের নবী তো সর্বশ্রেষ্ঠ সৌন্দর্যের নবী ওই নবীকে যদি মরণ কালে দেখাও মরণের জালাল আমরা ভুলিয়া যাব ইয়া রাসূলুল্লাহ নবী গো সাথে একটু দেখান দিবেন গো আপনাকে দেখে দেখে মধুর কালেমায় আমরা জবানে পড়তে চাইলা ইলা